হ্যালো ফ্রেন্ডস, ইম্পর্টেন্ট ইনফরমেশান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা থাকছে যে রেলের যে গ্রুপ ডি যার জয়েনিং এবার হবে, যার পিইটি মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হয়ে গেছে, এখন ডকুমেন্টস ভেরিফিকেশনের পালা। তো ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য যারা এলিজিবল ক্যান্ডিডেটস, সেই এলিজিবল ক্যান্ডিডেটসদের নাম, রোল নাম্বার কিন্তু বেরিয়ে গেছে অলরেডি। তো এখন বিশেষ একটা নোটিশ যারা এক্স সার্ভিসম্যান ছিলেন তাদের জন্য। যারা এক্স সার্ভিসম্যান অর্থাৎ আগে অন্য কোনো জায়গায় অন্য কোনো পোস্টে চাকরি করতেন, তারা এখন রেলের পরীক্ষায় পাস করেছেন এবং এখানে জয়েন করবেন, তাদের জন্য একটা বিশেষ নোটিশ ছেড়েছে পূর্ব রেলের তরফ থেকে। তো সেই নোটিশটাই আমরা এখন দেখে নেব। তো আরআরসি ইআর রেলওয়ে রিক্রুটমেন্ট সেল ইস্টার্ন রেলের, সেই ইস্টার্ন রেলের ওয়েবসাইটে আমরা এসে গেছি, ওয়েবসাইটের হোম পেজ। তো আমরা এখান থেকে নোটিশ বোর্ড সিলেক্ট করে এখন নোটিশগুলো দেখে নেব। নোটিশে একদম 2 নম্বরে দেখুন লেখা আছে নোটিশ ফর ডিভি অফ এক্স সার্ভিসম্যান আরআরসি CEN 01/2019। তো চলুন নোটিশটা দেখে নেওয়া যাক কী বলছে। তো আমরা লিঙ্কটা ক্লিক করে নোটিশটা ডাউনলোড করে নিচ্ছি। তো বন্ধুরা, নোটিশটা এখন ডাউনলোড হয়ে গেছে, চলুন আমরা নোটিশটা ওপেন করে নিই। তো দেখুন নোটিশটা কী বলছে, নোটিশ ফর ডিভি এক্স সার্ভিসম্যান আরআরসি CEN 01/2019 বলছে ইন কন্টিনিউশন টু নোটিশ নম্বর আরআরসি ইয়ার, একটা নোটিশ নাম্বার দেওয়া রয়েছে 149, ডেটেড 14th February of 2023। ডকুমেন্টস ভেরিফিকেশন ডিভি মানে হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন। ডিভি এলিজিবল এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটস আর অ্যাডভাইস টু পজিটিভলি ব্রিং দেয়ার অরিজিনাল পেনশন পেমেন্ট অর্ডার অ্যান্ড অরিজিনাল সার্ভিস সার্টিফিকেট ইস্যুড বাই অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি। অর্থাৎ যারা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকে বিশেষ করে বলছে পেনশন পেমেন্ট অর্ডার, অর্থাৎ যেটা সংক্ষেপে বলা হয় পিপিও, সেই পিপিও অর্ডারের অরিজিনাল কপি কিন্তু আনতে হবে এবং সঙ্গে সার্ভিস সার্টিফিকেট সেটাও কিন্তু অরিজিনাল আনতে হবে। পিপিও এবং সার্ভিস সার্টিফিকেট অর্থাৎ পেনশন পেমেন্ট অর্ডার এবং সার্ভিস সার্টিফিকেট দুটোই কিন্তু অরিজিনাল আনতে হবে এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের জন্য। দে শুড অলসো ব্রিং ফটোকপিজ অফ দ্য অ্যাবাভ ডকুমেন্টস অ্যান্ড প্রেজেন্ট both original and photocopies to the DV committee along with their documents as mentioned in the notification of RRC CEN 01/2019 and this office notice number দেওয়া রয়েছে and annexure A of the said notice on their scheduled date and venue of their DV, failing which their claim of ex-servicemen will not be considered and their candidature may be cancelled। অর্থাৎ এই ডকুমেন্টসগুলো আনতে হবে, সঙ্গে ফটোকপিও কিন্তু আনতে হবে, মানে জেরক্স আনতে হবে এবং অরিজিনাল তো আনতেই হবে। সেইগুলো নিয়েই কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন কমিটির কাছে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য যেতে হবে। আর অ্যানেক্সার এ যেটা রয়েছে সেই অ্যানেক্সার এ আগের নোটিশে ছিল, সেই অ্যানেক্সার এ কিন্তু ফিল আপ করে তাদেরকে জমা করতে হবে। নইলে কী হবে, ফেলিং হুইচ বলছে, নইলে এটা যদি করতে কেউ ব্যর্থ হয়, কেউ না করে, তাহলে তারা এক্স সার্ভিসম্যান বলে গণ্য হবে না এবং এমনকি তাদের ক্যান্ডিডেচার সেটাও কিন্তু বাতিল হতে পারে, মেবি ক্যান্সেলড, বাতিল হতে পারে। তো বন্ধুরা, এই ছিল পুরো নোটিশটা, যে এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা বিশেষ নোটিশ। তাদের ক্ষেত্রে পিপিও যে পেনশন পেমেন্ট অর্ডার, সেই পিপিও কিন্তু নিয়ে যেতে হবে এবং সঙ্গে সার্ভিস সার্টিফিকেট যেটা রয়েছে সেই সার্ভিস সার্টিফিকেট কিন্তু নিয়ে যেতে হবে। এগুলো শুধুমাত্র এক্স সার্ভিসম্যান যারা তাদের জন্যই এই পিপিও বা সার্ভিস রেকর্ড, সার্ভিস বুক সেটা নিয়ে যাওয়া সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর বেল আইকনটা প্রেস করেছেন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনাদের ফোনে নোটিফিকেশানে চলে যায়।